কথায় আছে মাছে ভাত বাঙালি। আর মাছ যদি হয় ইলিশ, তবে কোনো কথাই হবে না। ইলিশ মাছ আমাদের প্রত্যেকের খুবই পছন্দের। তাই আজকে আমি নিয়ে এসেছি সর্ষে ইলিশের একটি দুর্দান্ত রেসিপি। আমি আমার মায়ের কাছ থেকে এই রেসিপিটি শিখেছি। আজকে সেটি আপনাদের সাথে শেয়ার করব। আর তারই সাথে শেয়ার করব কিছু টিপস। ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। নমস্কার, আমি বর্ণালী। আমার চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক ওয়েলকাম। আশা করছি সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকের রেসিপির নাম সর্ষে ইলিশ। এখানে আমি 4 পিস ইলিশ মাছ নিয়ে নিয়েছি। আমি যে ইলিশটি ব্যবহার করছি সেই ইলিশটার ওজন প্রায় 1 কেজি। আর একটু ভারী করে কেটে নিয়েছি। আপনারা চাইলে ছোট বড় যে কোনো মাপের ইলিশই ব্যবহার করতে পারেন, তাতে কোনো প্রবলেম নেই। আর মশলার জন্য সর্ষে নিয়ে নিয়েছি 2 রকমের। 1 চামচ সাদা সর্ষে, 1 চামচ কালো সর্ষে আর 1 চামচ পোস্ত। এই সমস্ত উপকরণটিকে আমি জল দিয়ে ভালোভাবে মিশিয়ে 10 মিনিটের জন্য ভিজতে রাখবো। 10 মিনিট হয়ে গেলে এটাকে ছেঁকে তুলে নেব, যাতে মিশ্রণটা খুব ভালো হয়। আমাদের একটা মিহি পেস্টের দরকার। আর তার সাথে আরও কিছু মশলা অ্যাড করব। এখানে আমি অর্ধেকটা পেঁয়াজ কুচানো দিয়ে দিয়েছি, আর সাথে দিচ্ছি 3 থেকে 4টে কাঁচা লঙ্কা, হাফ চামচ জিরে গুঁড়ো আর পরিমাণ মতন নুন। এবার এতে একটু জল দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। এখানে আপনাদের একটা টিপস আমি বলে রাখছি, আপনারা যখনই সর্ষে বাটবেন বা পেস্ট তৈরি করবেন, তখন এইভাবে একসাথে সমস্ত উপকরণ মিশিয়ে তবেই তৈরি করবেন। তাহলে সর্ষে কখনোই তেতো হবে না, আর ফ্লেভারটাও কিন্তু ভালো আসবে। দেখতে পাচ্ছেন নিশ্চয়ই এখানে মিশ্রণটা কতটা থিক রেখেছি। বেশি পাতলা করলে কিন্তু মাছের সাথে ম্যারিনেট করতে অসুবিধে হবে, তাই চেষ্টা করবেন এভাবে থিক রাখার জন্য। এরপর ম্যারিনেট করার জন্য পরিমাণ মতন হলুদ গুঁড়ো আর 3 থেকে 4 চামচ সর্ষের তেল দিয়ে 10 থেকে 15 মিনিটের জন্য রেখে দেব। এই প্রসেসিংটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এখানে ভালোভাবে মাছের মধ্যে তেল মশলাটা ঢুকে যেতে পারে, তাই এটা কখনোই স্কিপ করা যাবে না। এরপর চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হলে এর মধ্যে 3 থেকে 4 চামচ সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেলটা গরম হয়ে গেলে ফোড়নে দিয়ে দিচ্ছি মেথি। মেথিটা একটু হালকা কালার চলে আসলে মাছগুলো দিয়ে দেব। আর বাটিতে লেগে থাকা সমস্ত মশলা এইভাবে ভালোভাবে মাছের মধ্যে দিয়ে দেব। এখানে কিন্তু মশলাটা বেশি কষানোর প্রয়োজন নেই, বা মাছটাও বেশি ভাজার দরকার নেই, না হলে মশলাটা পুড়ে যেতে পারে। একবার এভাবে উল্টে দেবেন, তাহলেই হবে। এবার যে বাটিতে মাছটা ছিল সে বাটিতে জল দিয়ে মাছেতে ঝোলটা দিয়ে দেব, যাতে বাটিতে লেগে থাকা মশলাটা ঝোলে চলে যেতে পারে। এবার ভালোভাবে মিশিয়ে নেব। 10 থেকে 15 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব, যাতে মাছটা সেদ্ধ হতে পারে। আপনারা হয়তো অনেকেই জানেন যে ইলিশ মাছ সেদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় নেয় না। 10-15 মিনিটই যথেষ্ট ইলিশ মাছের জন্য। খুব বেশি সেদ্ধ করলে মাছটা শক্ত হয়ে যাবে, সেক্ষেত্রে মাছের টেস্টটা কিন্তু ভালো আসবে না। আর মাছের যে একটা প্রাকৃতিক ফ্লেভার আছে সেটাও ভালো থাকে না। তো এখানে আমাদের মাছটা প্রায় রেডি। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে মাছটা। আর লাস্ট আরেকটা টিপস,
মাছটা নামানোর আগে এখানে কয়েকটা কাঁচা লঙ্কা চির করে দিয়ে দিচ্ছি, আর ওপর থেকে খানিকটা সর্ষের তেল দিয়ে দেব। এরপর গ্যাসটা বন্ধ করে দেব আর ঢাকা দিয়ে 5 থেকে 10 মিনিট দমে রেখে দেব। এখানে কি হয়, মাছটা থেকে একটা অসাধারণ ফ্লেভার আসে। কাঁচা লঙ্কা আর কাঁচা সর্ষের তেলের মিশ্রণে মাছটাকে করে তোলে অতুলনীয়। আশা করছি সবাই বুঝতে পারছেন মাছটা কতটা সুন্দর হয়েছে। আপনারা অবশ্যই বাড়িতে একবার এইভাবে রান্না করে ট্রাই করবেন যে কেমন হয়। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। তো কেমন লাগলো ভিডিওটি আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতটা সময় আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, একটা শেয়ার করবেন, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী ভিডিওটি সবার আগে পৌঁছে যেতে পারে আপনার কাছে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন বিদায় নিচ্ছি। ধন্যবাদ।